প্রেস্টিজ PIC 16.0 প্লাস ইন্ডাকশান। তো এটি পাওয়ার অন হচ্ছে না, তো আমরা সিরিজ মোড করে রেখেছি এখন, তো এটি অন হচ্ছে না। তো এটির বোর্ডটি আমরা ওপেন করে নেব, দেখে নেব কি প্রবলেম আছে বোর্ডটিতে। দেখতে পাচ্ছেন এটির ফিউজটি ড্যামেজ হিসেবে পুড়ে আছে। তো বোর্ডটিতে আগে কাজ হয়েছে, রিপেয়ার করার চেষ্টা করা হয়েছে, তো রিপেয়ার হয়নি। তো আমাদের কাছে এসছে, তো আমরা স্টেপ বাই স্টেপ রিপেয়ার করব। তো আমরা এটি সাকসেসফুলি রিপেয়ার করে দিয়েছি। তো এখানে আমরা একটি পাত্রে জল রেখেছি এবং দেখতে পাচ্ছেন সাকসেসফুলি অন হচ্ছে এবং অ্যাম্পিয়ারও নিচ্ছে এবং হিট হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো সাকসেসফুলি ইন্ডাকশানটি রিপেয়ার হয়ে গেছে।